जलस्नानम दिने दिने प्रकृतिगीतम वसी स्नानम संसार मलनाशनम गीता सुगीता कर्तव्य किम शास्त्र विस्तर स्वयं पद्मनाभस्य मुख पद्माद्विनिश्चितम् भारतामृत सर्वस्वं विष्णु भक्ताद्विनिश्चितम् गीता गंगोदकम् पीत्वा पुनः जन्म न विद्यते सर्वोपनिषद गावो दुग्ध गोपाल नंदन पार्थवश्च सुधीर्भोक्ता दुग्धम गीतामृतम् महत् एकम शास्त्रम देवकी पुत्र गीतम एक देव देवकी पुत्र एव एक मंत्रस्तस्य नमानि जानि कर्माप्यकम् तस्य देवस्य सेवा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम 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 हरे हरे। तो आमरा भगवत गीता थेके श्रवण करछि अष्टम अध्याय कालके आमरा 14 नम्बर श्लोक श्रवण करलाम। एखाने कयेकटि श्लोके 9 नम्बर श्लोक थेके एखाने योग मिश्रा भक्तिर कथा वर्णना करा हलो। विशेष करे मृत्यु समय स्मरण करे किभाबे परम गति के लाभ करा ठीक आछे। तो जखन वर्णना करा आछे एखाने बोला आछे विभिन्न श्लोके 10 नम्बर श्लोके बोला आछे सतं परम पुरुषम उपैत दिव्यम से परम पुरुष के लाभ करबे। तारपरे एखाने बोला आछे एइभाबे जोग करले सजाति परमाम गति परम गति के लाभ करबे। तो विभिन्न भावे कि लाभ हबे मृत्यु समय से सब कथा वर्णना करा है छे। तो हमारा से संपर्क श्रवण करलाम जे कि भावे मृत्यु समय मन के स्थिर करे भक्ति युक्त है जोग करते हबे सेटी की रकम ना भ्रूद्वार मध्य प्राण के स्थापन करे संपूर्ण रूपे तखन से पुरुष पुरुष के लाभ कर दिव्य परम पुरुष के लाभ कर। तापर बला है छल जे किभावे जरा वेदवित तर अक्षर ओंकार के बोले आर जरा जति सन्यासी निराकार प्रवेश करे जरा ब्रह्मचर्य ब्रह्मचर्य जाके चाहे निराकार बद्र जाके चाहे वेदविद जाके चाहे से जे तत्पदम से पद संपर्के आमी तुम्हाके संक्षेप बोल भगवान कृष्ण बोलछे। तो कि भावे ना प्रथमे सर्वेन्द्रियाणि संयम्य समस्त इंद्रिय के संयम करते हबे मन हृदय निरुद्ध मन के नियंत्रण करते हबे परमात्मा ते आविष्ट कर निविष्ट करे। तार पर की करते हबे ना मूर्धना आधाय आत्मनः प्राणम तापर प्राण के नियंत्रण करते हबे आत्मार प्राण के मस्तक ऊर्ध्व स्थापन करते हबे प्राणम आस्तित जोगम धारणम एभावे जोग करते हबे एभावे जोग करते हबे की जप करते हबे ना ओम इति एकाक्षरम ब्रह्म बेहारन ओंकार एक अक्षर के ओंकार के बेहारन जप करते हबे संगे संगे माम अनुस्मरण आमा के स्मरण करते हबे ए भावे जप प्रयाति त्यजन देहम छ जाति परमाम गति ए भावे ए देह के त्याग करे जे तार मृत्यु हबे से परम गति के लाभ करे। एटा बोले भगवान एखनी उपसंहार बोलछेन अन्नन्न चेतः सततं जो मां स्मरति नित्य सह तस्यां सुलभ पार्थ नित्य युक्तस्य जोगिनः। तामरा एकटु विभ्रांत अच्छे जोगीरा कि पाछे ज्ञानीरा कि पाछे भक्तर कि से एकी जिनिस पाछे ना एखाने आगे जे कथा बोला हलो परम पद के लाभ करबे दिव्य पद के लाभ करबे तारा भगवत धामे जेते पारे भगवत धामे गेले जे भगवान के देखते पारबे तान
তারা শাল্লক্য মুক্তি পাবে। শাল্লক্য যারা বৈকুণ্ঠে যায় সবাই ভগবানকে দেখতে পারে না, ঠিক যেভাবে আমরা ইন্ডিয়াতে থাকি কিন্তু আমরা মোদিকে দেখতে পারি না সবাই, ঠিক সেইরকম। তো তারা যাবে, তারা ভগবানকে পাবে, তারা ধামে যাবে, সবকিছু পাবে, কিন্তু যারা আমার ভক্ত হবে তার জন্য আমি অত্যন্ত সুলভ। সবাই ভগবান কাছে আসবে কিন্তু ভক্তের কাছে ভগবান যাবে, বুঝতে পারছি? সহজে তারা আমাকে পেয়ে যাবে, কারণ আমি ওদের কাছে গিয়ে পৌঁছে যাবো। কর্মীদের কাছে আমি পৌঁছাবো না, জ্ঞানীদের কাছে আমি পৌঁছাবো না, যোগীদের আমাকে পৌঁছাবো না। তারা অনেক কষ্ট করে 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 পৌঁছাতে পারে, এটা পরম গতি লাভ করতে পারে। কিন্তু পরম গতি লাভ করা আর ভগবানকে পাওয়াটা একই নয় কিন্তু, ঠিক আছে? পরম গতি লাভ করা মানে তারা জড় বন্ধন থেকে মুক্তি পেতে পারে, তারা নিরাকার ব্রহ্ম পেতে পারে, সেটা পরম গতি। আরিহ কিচ্ছন পরম পদং তত পতন্তি অধ, তারা বৈকুণ্ঠে যেতে পারে, সেটা পরম গতি। ভগবানকে কেউ পেতে পারে, এটা পরম গতি। ভক্তের কাছে আমি সুলভ, আমি ভক্তের কাছে গিয়ে পৌঁছে যাবো। কিরকম ভক্ত? না অনন্য চেতা, হা অনন্য চেতা, না অন্য, অন্য কোনোতে সে ভরসা রাখা না, মনকে স্থির করেছে। কর্মের দ্বারা, জ্ঞানের দ্বারা, যোগের দ্বারা মন অস্থির নয়, তার মন আকৃষ্ট নয়। কর্মের প্রতি, জ্ঞানের প্রতি, যোগের প্রতি আকৃষ্ট নয়, অনন্য, না অন্য, অন্য কথা নেই। মনকে পুরো স্থির করবে। সততং আর নিত্য সহ, এই দুটো শব্দ ব্যবহার করা হয়েছে, কালকে আমি বলেছিলাম। সততং মানে কি, নিত্য মানে কি, ভালো কিন্তু বুঝতে হবে। সততং মানে সব সময়, নিত্য মানে নিয়মিত হবে সব দিন, ঠিক আছে? সব সময় সব দিন। সততং যো মাং স্মরতি নিত্য, প্রতিদিন আমাকে সব সময় স্মরণ করবে। তৎসং সুলভং পার্থ, নিত্য যুক্ত সে যোগী না, হ্যাঁ তো তৎসং সুলভং পার্থ, কি পার্থ? তার জন্যে আমি অত্যন্ত সুলভ, অর্থাৎ সে সহজে আমাকে পেতে পারবে। অন্যদের মতন নয়, কর্মী জ্ঞানী যোগীদের মতন নয়, এরকম সহজে আমাকে পাবে, কারণ সে নিত্যযুক্ত ভক্ত যোগী, তার দ্বারা আমি সহজে সে আমাকে পাবে, ঠিক আছে? নিত্যযুক্ত সে যোগী নহ। এই এই শ্লোকটা সম্পর্কে আমার একটু আলোচনা করবো এখনই। এখানে বলা আছে যেই ভক্ত আমাকে স্মরণ করে, এখানে বলা হলো যেই ভক্ত আমাকে স্মরতি নিত্য সহ, মানে প্রতিদিন নিত্য সহ আর সততম আর সব সময়, সেটা আবার বলা হচ্ছে কি, অনন্য চেতাহা, মানে অন্য কোন দিকে মন না, কর্ম জ্ঞান ধ্যান তাদের বিভ্রান্ত না, তার অন্য কোন পন্থা, অন্য কোন ব্যক্তি, অন্য কোন লক্ষ্য এসব থাকবে না, শুধু আমার সঙ্গ থাকবে। নিত্য যুক্ত, আমার সঙ্গে যুক্ত হতেই চাইবে, আর কিছু নেই, বুঝতে পারছেন? এটাকে ভালো করে বুঝতে চেষ্টা করবেন। এ পর্যন্ত ভগবান বিভিন্ন কর্ম জ্ঞান যোগের কথা বলে, এই শ্লোকে অনন্য ভক্তির কথা তিনি বর্ণনা করছেন। ভগবান আমার আগে শুনেছে, আপনার এই শব্দগুলো শুনেছেন, প্রধানীভূত ভক্তি, কিসের প্রধানীভূত ভক্তি? কর্ম প্রধানীভূত ভক্তি, জ্ঞান প্রধানীভূত ভক্তি, যোগ প্রধানীভূত ভক্তি, ঠিক আছে? তো এই ভক্তিটা থাকবে, মার্গ হচ্ছে কর্ম আর জ্ঞান, ভক্তিটা যুক্ত হয়েছে। ভক্তি যোগের সঙ্গে যুক্ত হয়েছে, এদিন তাকে বলে যোগ মিশ্রা ভক্তি, যোগ মিশ্রা ভক্তি,
कर्म मिश्रा भक्ति। तो এটাকে বলা হলো কি না যোগ্য প্রধানীভূতা ভক্তি, ঠিক আছে? তো আমরা আগে শুনেছিলাম, মনে আছে আপনাদের, আর্ত জিজ্ঞাসা অর্থাৎ আলোচনা করলাম, লিখে রাখবেন এটা, সপ্তম অধ্যায় ১৬ নম্বর শ্লোকে বলা হয়েছিল আর্ত জিজ্ঞাসু অর্থাৎ, সেখানে বলা হয়েছিল এটা হচ্ছে কর্ম প্রধানীভূতা ভক্তি, কর্ম প্রধানীভূতা ভক্তি। তো এটা কর্ম মিশ্রা ভক্তি, কর্ম প্রধানীভূতা ভক্তি। তারপরে মোক্ষ পাবে জ্ঞানের দ্বারা, জ্ঞান প্রধানীভূতা ভক্তি, জ্ঞান প্রধানীভূতা ভক্তি সে মোক্ষ পাবে। ভগবদ গীতা শ্লোক নম্বর লিখে রাখুন, সপ্তম অধ্যায় ২৯ নম্বর শ্লোকে মুক্তির কথা বলে, জরা মরণ মোক্ষায়, জন্ম মৃত্যু থেকে মুক্তির কথা বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? এইভাবে সপ্তম অধ্যায় ১৬ নম্বর শ্লোকে বলা হচ্ছে, সপ্তম অধ্যায়ের ১৬ নম্বর শ্লোক থেকে এই যে জন্ম মরণ মুক্তায় পর্যন্ত সপ্তম অধ্যায় ২৯ নম্বর শ্লোক, সপ্তম অধ্যায় ২৯ নম্বর শ্লোক, সরি এক মিনিট লিখে রাখবেন। সপ্তম অধ্যায় ১৬ নম্বর শ্লোক থেকে সপ্তম অধ্যায় ২৯ নম্বর শ্লোক, আর্ত জিজ্ঞাসু অর্থাৎ জ্ঞানিচ ভরত সব থেকে শুরু করে জন্ম মরণ মোক্ষায়, এর মাধ্যমে ভগবান কি করেছেন, তো সেখানে এই কর্ম জ্ঞান মিশ্রা ভক্তি বা কর্ম জ্ঞান প্রধানীভূত ভক্তির কথা বর্ণনা করা হয়েছে। তারপরে শ্লোক নম্বর ৯, অষ্টম অধ্যায় ৯ নম্বর শ্লোক, কবিম পুরাণম যে আমরা আলোচনা করলাম, সেখান থেকে শুরু করে ১৩ নম্বর শ্লোক পর্যন্ত, আজকে আমরা ১৪ নম্বর শ্লোক বলছি, ১৩ নম্বর শ্লোক পর্যন্ত ওম ইতি একাক্ষরম ব্রহ্ম বেহারণ মাং অনুস্মরণ। এখানে কি বলা হলো, এখানে যোগ্য প্রধানীভূতা ভক্তি বলা হলো, কর্ম প্রধানীভূতা ভক্তি, জ্ঞান প্রধানীভূতা ভক্তি, যোগ্য প্রধানীভূতা ভক্তি বা যোগ মিশ্রা ভক্তি কথা বলা হচ্ছে, ঠিক আছে? তো যখন এইসব কথা ভগবান বর্ণনা করছেন, তো মাঝে মাঝে ভগবান কিছু কেবল ভক্তির কথা প্রকাশ করেছেন। এই কেবল ভক্তির কথা ভগবান প্রকাশ করেছেন, তো পাঠককে একটু কেবল ভক্তি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য বর্ণনা করা হয়েছে। তো এখন এই শ্লোকে ভগবান কি করছেন না, শুধু কেবল ভক্তির কথা বলছেন, এখানে কর্ম মিশ্রা নেই, জ্ঞান মিশ্রা নেই, যোগ মিশ্রা নেই, কর্ম প্রধানীভূতা ভক্তি নেই, জ্ঞান প্রধানীভূতা ভক্তি নেই, যোগ প্রধানীভূতা ভক্তি নেই, অনন্য ভক্তি, নিরপেক্ষ ভক্তি, অনন্য ভক্তি, ঠিক আছে? তো এই ১৩ থেকে ৯ থেকে ১৩ ভিতরে ভগবান বলছেন, এই ১৪ নম্বর শ্লোকে ভগবান কেবল ভক্তি, অনন্য ভক্তি, কেবল ভক্তি, যেখানে অন্য কোনো মিশ্রণ নেই, কর্ম জ্ঞান যখন মিশ্রণ নেই, সে কথা বলছেন। সেদিন এখানে বলা আছে কি অনন্য চেত, অনন্য চেত, এখানে ভক্তিকে অন্য সমস্ত পন্থ থেকে শ্রেষ্ঠ বলে মনে করা আছে। এই অনন্য চেত, এই অনন্য চেত মানেটা কি, চেত মানে চেতনা, আমরা বলছি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনামৃত, অনন্য চেত মানে একমাত্র কৃষ্ণ ভাবনা, বাস আর তাছাড়া আর কিছুই নেই, একমাত্র কৃষ্ণ, ও কৃষ্ণ চেতনাময় হতে হবে,
कर्म जोग अष्टांग जोग ज्ञान जोग कौन द्वारा से विचलित हवे और अन्य कोनो लक्ष्य नहीं स्वर्ग लक्ष्य नहीं मुख्य लक्ष्य नहीं वैकुंठ लक्ष्य नहीं कोनो लक्ष्य नहीं कोनो अष्ट सिद्धि लक्ष्य नहीं अन्य चित्त माने अन्य कोनो पंथा नहीं अन्य कोनो लक्ष्य नहीं शुद्ध आमा के चिंता करता है शुद्ध कृष्ण के चिंता करता है कौन कृष्ण जय कृष्ण से यशोदा नंदन कृष्ण नंदनंदन कृष्ण कारण कृष्ण आर वैकुंठ एक जन विष्णु आज कृष्ण तर नाम को से कृष्ण जगते आसे से कृष्ण कथा बोला आसना नंदनंदन कृष्ण यशोदा नंदन कृष्ण जे यशोदा नंदन मा यशोदार दुग्ध पान कर जय कृष्ण राम नरसिंह रूपे अनादि अनंत रूपम आद्यम पुराण पुरुषम विभिन्न रूपे आत्मप्रकाश कर तो से कृष्ण के मन करवे सब समय अहं सुलभं पार्थ हे पार्थ तार जन आमी आमी मान आमी जे कृष्ण नंदन सामने दाड़ी आछि आमी तुम तार जन अत्यंत सुलभ हम मृत्यु समय विभिन्न कथा स्मरण कर विभिन्न भल गति पावे परम गति पावे जे सब समय आमे स्मरण करबे हम सुलभम पार्थ जे सहज आमे पावे केना ना आमे तार आमार प्रति स्नेह ममता बुद्धि तार अच्छा हम सेटा जानी ता से जो तार कोनो समस्या था माना कर्म समस्या आछे अष्टांग जो समस्या आछे ज्ञान समस्या आछे आर्य कुच्छ्रेण परम्परतं तथा कुच्छ साधना करता भगवत गीता कृष्ण बोलछे जे किभावे निराकार बादीरा तार बहु कष्ट करते हबे किन्तु आमार भक्त कष्ट करते हबे सुलभ बहु सहजे आमाके तारा पे जाबे तो आमा किवा पावे ओ कार आमा के डायरेक्टली से पावे आमे तार कास के पहुंच जाबो तार कास तक से पर पृथक है थका में सज्ज करते बड़वा ते जन की करबो ना आमी तार भक्ति ते प्रभावित है आमे निजे के प्रकाश कर আমি সহজে না পাবো কিন্তু তার সমস্ত যে বাধা বিঘ্নকে আমি মুক্ত করে দেব এই এই সম্পর্কে আমাদের আচার্যরা শাস্ত্র থেকে সুন্দর সুন্দর কোটেশন দিয়েছেন উপদেশিত বলা হচ্ছে শুনুন যম এব বৈশ্য বর্ণতে তেন লভ্য তসেই সে আত্মবিবর্ণতে তনুম শ্যাম তো প্রভুপাদ বর্ণনা করেছেন কথোপনিষদে কথা বলা হয়েছে মন্ডুক উপনিষদে বলা হয়েছে কথা উপনিষদ থেকে বর্ণনা করে বলছেন না আত্ম প্রবচন লব্ধ ন মেধা না বহু নিশ্চিত না যাং এব এস বৃণতে তেন লভ্য তসেই সে আত্মবিবৃণতে তনুসাম না আত্ম প্রবচন লব্ধ আত্ম উপরে বড় বড় লেকচার দিয়ে আমাকে পাবে না ন মেধা বুদ্ধি দ্বারা আমাকে পাবে না ন বহু নিশ্চিত না শুধু শাস্ত্র পড়লে আমাকে পাবে না আমি কৃপা করে যাকে আত্মপ্রকাশ করবো সে আমাকে পাবে সে আমাকে পাবে নাহলে পাবে না কথা বন্ধুদের বলা হয়েছে না এসব তর্কে না মতি আপনে তর্কের দ্বারা সে আমাকে পাবে কিন্তু বর্ণনা দ্বারা পাবে না তর্কের দ্বারা পাবে না বড় বড় বাণিজ্যের দ্বারা পাবে না তো তার বুদ্ধি দিয়ে মস্তিষ্ক দিয়ে আমাকে পাবে না অনেক বৈদিক গ্রন্থ পড়েও আমাকে পাবে না বৈদিক গ্রন্থ পাঠ করে বেদ পাঠ করে ভগবানকে বুঝতে পারবে না এজন্য বলা যে বেদে শুধু দুর্লভ অদুর্লভ আত্মা ভক্ত ভক্তি কথা বলা হচ্ছে কিন্তু সেই ভক্তির মাধ্যমে যদি কেউ ভগবানের কৃপা কণিকা লাভ করে
ভগবান যদি খুশি হয়ে থাকবেন, তার যদি কৃপা পাওয়া যাবে, তাহলে তাকে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে। সে হাজার হাজার বছর চেষ্টা করলেও সে বুঝতে পারবে না। তো তারা কারা, ভগবান এরকম কৃপা পাওয়ার যোগ্য ব্যক্তি কারা? না তার ভক্তরা, কর্মীরা নয়, জ্ঞানীরা নয়, যোগীরা নয়। তারাই বুঝতে পারবে সাকার ভগবানকে। তো ভগবান সেই প্রকার নিষ্ঠাবান ভক্তের কাছে নিজেকে আত্মপ্রকাশ করবে। যখন কখন আত্মপ্রকাশ করবে? না যখন তার সেবায় তিনি সন্তুষ্ট হবে, তার সেবায় সন্তুষ্ট হবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। স্বয়ং এবার স্ফুরতি অধ, স্বয়ংকে প্রকট করবে। তো ভগবানকে শুধু বেদের মাধ্যমে ভগবানকে বুঝতে চেষ্টা করলে হবে না, শুধু তর্ক দিয়ে, ভগবানকে তর্ক দিয়ে বোঝা যাবে। তো সেজন্য বলা আছে, তাই খ্রিস্ট বলেছেন যে আমাকে বুঝতে হলে আমি তোকে সে বুদ্ধি দেবো, দদামি বুদ্ধি যোগম তাং জনমাং উপজান্তিতে। ভগবান বুদ্ধি দেবে, কাকে বুদ্ধি দেবে? না নিত্য যুক্ত, সে নিত্য যুক্ত, সবসময় যুক্ত, সবসময় যুক্ত আছে। নিত্য যুক্ত সময় আরেকটা আছে, সবসময় আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য ইচ্ছা করছে। নিত্য যুক্ত, অর্থাৎ এখানে বলা হয়েছে না, অর্থ নিত্য যুক্ত যোগী না, যারা আমার সঙ্গে যুক্ত হতে চায়। কর্মীরা আমার সঙ্গে যুক্ত হতে চায় না, জ্ঞানীরা আমার সঙ্গে যুক্ত হতে চায় না, যোগীরা আমার সঙ্গে যুক্ত হতে চায় না, কিন্তু আমার ভক্ত আমার সঙ্গে যুক্ত হতে চায়। কিভাবে? না দাস্য ভাবে যুক্ত হতে চায়, আমার সখ্য ভাবে যুক্ত হতে চায়, বাৎসল্যে যুক্ত হতে চায়। তো যোগমিশ্রা ভক্তি কেউ করতে পারে? যোগমিশ্রা ভক্তি করে সে তো ভগবানের সালোক্য মুক্তি পাবে, সালোক্য ভগবান ধামে যেতে পারে, ভগবান ধামে যেতে পারে, কিন্তু ভগবান সঙ্গে বা কৃষ্ণের সঙ্গে এইরকম সম্পর্ক, দাস্য সখ্য বাৎসল্য মধু এই সম্পর্ক সে স্থাপন করতে পারবেন। তো নিত্য সেই জন্য প্রতিদিন জপ করতে হবে, বিগ্রহ পূজা করতে হবে, প্রসাদ সেবা করতে হবে, এই নিত্য নিত্য আমার জপ করছি, প্রতিদিন জপ করতে হবে, নিত্য সমান প্রতিদিন, প্রতিদিন তারপরে সব সময়, সব সময় কিছু সময় জপ করব, নিত্য প্রতিদিন কিছু জপ করব, কিছু গ্রন্থ অধ্যয়ন করব, কিছু প্রসাদ পাবো, কিছু সময় সেবা করব, এরকম সব সময়। এইভাবে খ্রিস্ট ভক্ত তারাই পাবে, তারাই বুঝতে পারবে, তারাই ভগবানের কৃপাকর্তাকে পার যোগ্য ভক্তি। ব্রহ্মা বলছেন, অথাপি তে দেব পদাম্বুজ দয় প্রসাদ লেশান গৃহীত বৈ জানাতি তত্ত্বম ভগবত মহিম্ন আচন্ন এক বিচুরং বিচ্ছিন্ন। যে হে দেব, আপনার চরণ কমলের এক বিন্দু কৃপা কটাক্ষ যদি লাভ করে, কৃপা কণিকা লাভ করে, প্রসাদ লেসানু লেস, তাহলে জানাতি তত্ত্বম ভগবত মহিম্ন, তাহলে সেই ভগবানের মহিমাকে জানতে পারবে, অন্য জানতে পারবে না। ভগবান গীতাতেও বলে, ভাগবত বলেছেন, ভক্তিয়া অহং একয়াগ্রাহ্য, এরকম কর্মের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, যোগের মাধ্যমে কোনো না কোনোদিন জানতে পারবো না, জানতে পারবে না। ভক্তি যুক্ত হতে হবে, ভক্তি তো পৌঁছাতেই হবে। ভক্তিয়া অহং একয়াগ্রাহ্য, একমাত্র ভক্তি দ্বারাই আমাকে পাবে, বুঝতে পারবে। শ্রদ্ধাত্মা প্রিয় সততাং ভক্তি পুনাতি মননিষ্ঠা সুপকান আপি সম্ভবাদ। ভগবান এখানে বলছেন, শুধু সেই ভক্তির দ্বারা ভগবান প্রতি পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ বিশ্বাস রাখে যে
भक्ति माने कि कर्म ज्ञान योग्यर द्वारा अशुद्ध भक्ति ने शुद्ध भक्ति आमके पावे परम पुरुष रूपे आमके पावे श्याम सुंदर कृष्ण रूपे आमके पावे। तो आमी आमार भक्त अत्यंत प्रिय केनना तारा आमके तादर जीवन लक्ष्य बोले ग्रहण करेछे। তাদের তারা ভক্তিমূলক সেবা করে শুধু আমার জন্যই করছে, আর কোনো কিছু তার মনে আসা নেই, তাহলে অবশ্যই সে আমার অত্যন্ত প্রিয় হবে। যে অন্য কিছু পেয়ে অন্য কিছুকে লাভ করবার জন্য আমাকে পূজা করছে সেটা একই রকম আছে, কেউ কর্মবন্ধন থেকে মুক্তি পেতে আমাকে পূজা করছে, আমাকে ভক্তি করছে কর্মকাণ্ডের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে নিজেকে ব্রহ্মকে পেতে চেষ্টা করছেন, ঠিক আছে। কিন্তু যারা ভক্তিমূলক সেবা করছে শুধু আমাকে পাওয়ার জানে তারা অত্যন্ত প্রিয় হবে, তারা এই প্রকারে শুদ্ধ ভক্তিমূলক সেবা যুক্ত হয় যুক্ত হবে। কিন্তু এরকম শুদ্ধ ভক্তিমূলক ভক্তিমূলক সেবা যুক্ত হবে তো সে কুকুর মাংস বুঝি চান্ডাল যদি হয় তাহলে সে কি হবে, তাদের এই যে নিচু জন্ম সেখান থেকে তারা মুক্ত হতে পারবে। সেই জন্য বলা আছে যে কেবল নেই ভাবে না, এইভাবে গোপ্যারা গোপীরা কি করেছে শুধু ওদের অহেতুক ভক্তির মাধ্যমে ব্রজবাসীরা তাদের মধ্যে গোপীরা রয়েছেন, গাভীরা রয়েছেন, পশু পাখি বৃক্ষ সবাই রয়েছেন, তারা সবাই ছিল কি না শুধুমাত্র কৃষ্ণ, তারা কৃষ্ণ ছাড়া কাউকে জানত, তারা ভগবান কৃষ্ণকে পেয়েছে। তো এরকম শাস্ত্রে বিভিন্ন প্রমাণ দেওয়া হচ্ছে যে ভক্তি কিরকম শ্রেষ্ঠ। ভগবান কৃষ্ণ নিজেও বলছেন ন সাধয়তি মাং যোগ ন সাংখ্য ধর্ম উদ্ধব ন স্বাধ্যায় তপস্যাগ যথা ভক্তির মমার্জিত। হে উদ্ধব, ভক্তির দ্বারা আমাকে যেভাবে পাওয়া যাবে সেভাবে আমাকে ন সাধয়তি, আমাকে সেভাবে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, যোগের দ্বারা হবে না, সাংখ্যের দ্বারা হবে না, ধর্মের দ্বারা হবে না, শ্রদ্ধার দ্বারা হবে না, তপস্যার দ্বারা হবে না, ত্যাগের যোগান হওয়ার দ্বারা হবে না, যেভাবে যথা ভক্তির মমার্জিত আমাকে ভক্তির দ্বারা আমাকে যেভাবে পাওয়া যাবে উর্জিত। ভক্তি হলে আমাকে যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে অন্য কোনো কিছু দ্বারা এরকম নিয়ন্ত্রণ করতে পারবে না। ভাগবত আবারও বলা আছে যজ্ঞ যোগে না সাংখ্য না দান ব্রত তপ উদ্ভরাই তারপরে পাখ্যা স্বাধ্যায় সন্ন্যাসী প্রাপনীয় যত্নবান অপি, এইসব কথা বলা হলো যত্নবান অপি, যত্নশীল এগুলি করলেও মিস্তিক যোগ করছে, সে দার্শনিক জ্ঞান করছে, দান দিচ্ছে, ব্রত করছে, তপস্যা করছে, যজ্ঞ করছে, বৈদিক মন্ত্র শিক্ষা দিচ্ছে, নিজে বেদ অধ্যয়ন করছে, সে সন্ন্যাস হয়েছে, তা সত্ত্বেও সে আমাকে পাবে না। দেখো আমার তো চেষ্টা করে যাচ্ছি, চেষ্টার উপর ভরসা রাখলে হবে না, নিজ বলো চেষ্টার প্রতি ভরসা ছাড়িয়া কেবল আছে। ভগবান সেজন্য বলছেন ভক্তামাং অভিজানাতি, গীতায় তিনি বললেন ভক্তা তো অনন্য সক্য ভক্তামাং অভিজানাতি যাবান দশাস্মি তত্ত্বত তত্ত্বমান তত্ত্বত্ব জ্ঞান বিষত্য তদনন্তরম। এটা ভগবত গীতায় ভগবান বলছেন যে আমি ভক্তের ভক্তির মাধ্যমে আমাকে জানা যাবে, ভক্ত আমাকে বুঝতে পারবে, মাম উপেত্য পুনর্জন্ম দুঃখালে আপনুমতি মহাত্মার অনসিদ্ধিং পরমাঙ্গতা মাম উপেত্য, আমাকে লাভ করলে সে আর কিছু যাবে না, আর কিছু ফেরে যাবে না জড়জগতে, আর কিছু তার লাভ করার কিছু নাই। সেইভাবে শাস্ত্রে সাধু এখানে আবার বর্ণনা করা হয়েছে এগুলি সব হবে সাধু সঙ্গের মাধ্যমে হবে,
সাধু সঙ্গের ছাড়া এসব হবে না। সাধু সঙ্গ লাভ করতে হবে, সাধুর মাধ্যমে আমার কৃপা পাবে। উনি বলছেন আমার কৃপাতে হবে, ভগবান বলছেন আমার কৃপাতে ডাইরেক্টলি হবে না গর্ভবতী, আমার কৃপা হবে সাধুর মাধ্যমে। তো কালকে আমরা আলোচনা করব যে বিভিন্ন প্রকার ভক্ত আছেন, সে সম্পর্কে সন্নিষ্ঠ ভক্ত, পরিনিষ্ঠিত ভক্ত আর নিরপেক্ষ ভক্ত। ঠিক আছে, আমরা কালকে এটা আলোচনা করব। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা বলুন, আলোচনা হবে। হরে কৃষ্ণ মহারাজ, অন্নবোধ প্রণাম। এই যে যোগমিশ্রা ভক্তি আর যোগ প্রধানী ভূতা ভক্তি একই কথা? একই জিনিস। তাহলে যোগমিশ্রা ভক্তি এখানে প্রাধান্য কার বেশি, যোগের না ভক্তির? যোগটা ভক্তির নয়, এটা হচ্ছে যোগ, যোগটা যোগের প্রাধান্য, ভক্তিটা একটু মিশিয়েছে যোগে সিদ্ধি পাওয়ার জন্য, নাহলে যোগের সিদ্ধি দেবে না। তো মহারাজ, যখন ভক্তি শাস্ত্রী করি তখন এই রকম বোঝানো হয়েছিল যে যোগ মিশ্রা ভক্তি, তারপরে যোগ্যে ভক্তির সঙ্গে মেশাচ্ছে, যোগটা অল্প ভক্তিটা বেশি। উদাহরণ দিয়েছিলেন জল মিশ্রা দুধ, দুধে জলকে মেশাচ্ছে, এরকম উদাহরণ দিয়ে বোঝানো হয়েছিল। ঠিক সেই এটা ক্লিয়ার হচ্ছে না। সেই যোগ মিশ্র ভক্তি তো কি পাবে, এই যোগ মিশ্র ভক্তের কি পাবে বলে বলা হয়েছিল? ঠিক আমার অতটা স্মরণ আসছে না, তো এই পর্যন্ত এইটুকু যোগ স্মরণ মিশ্র করতে ভক্তি পারছি। কি ভগবানকে পাবে, কৃষ্ণকে পাবে? পাবে না। ঠিক আছে, যোগ মিশ্রা যোগ ভক্তিতে যোগকে মিশা, যোগকে ভক্তিতে মিশা। ঠিক আছে, যোগকে ভক্তিতে মেশাও বা ভক্তিকে যোগ মেশাও, এটা মিশ্র, এটা হলো মিশ্র ভক্তি বলবে। এটা শুদ্ধ ভক্তি নয়, মিশ্র ভক্তি। এই মিশ্র ভক্তিতে ভগবান কৃষ্ণকে সে পাবেন। ঠিক আছে, আর জলে বা দুধে জল মেশা সেটাই করো, এটা শুদ্ধ জল নয় নাকি? যেটা হলে শুদ্ধ জল তাতে ভগবানকে পাবে, যেটাকে বলা আছে তাকে ভক্ত বলাও যাবে না। তার আগে আমি বলেছিলাম একদিন, সেটা ভক্তি বলে বলে, সেটা সেটা যোগেরই হবে, যোগ মিশ্র ভক্তি ওগুলো ভক্তি বলা হবে না এটাকে। ঠিক আছে, আমার যোগে বলা আমাকে ঠিক এটা ক্লিয়ার হলো না মহারাজ। তো যোগ মিশ্রা ভক্তি, তারপরে ভক্তি মিশ্রা যোগ, তারপরে তো অনন্য ভক্তি। সেইরকম আমি তো দেখি না। এখানে বলা আছে যোগ মিশ্র ভক্তি, সেখানে আবার বলছে ভক্তিটা যোগ মিশে গেছে। তো তুমি একটাই ধরে রাখো, তোমরা তোমরা পড়েছ ভক্তিতে যোগ মিশেছে, তাই তো? না, এই যে যেমন যোগ মিশ্রা ভক্তি, যোগটা বেশি ভক্তিটা কম, মানে যোগ যোগ মিশ্রা ভক্তি যোগকে ভক্তির সঙ্গে মিশিয়েছে, তার মানে যোগটা কম ভক্তিটা বেশি, যোগটা কম ভক্তিটা ভক্তিটা বেশি। বেশি। উদাহরণ দেখা হয়েছিল জল মিশ্রা দুধ, জলটা কম দুধটা বেশি, এবং দুধে জল মেশানো হয়েছে। পাবে সেটা তুমি আগে জানো, যার কাছে শুনেছো এটা তোমার কাছে শোনো, যে ভক্তিটা বেশি যোগটা কম থাকলে আমি কি পাবো, তাহলে জিনিসটা সুস্পষ্ট হবে। ঠিক আছে, আমরা একটা হচ্ছে পন্থা, একটা হচ্ছে সাধনা, একটা হচ্ছে সিদ্ধি। এই সাধনার মাধ্যমে সিদ্ধিটা কি পাবো সেটা তুমি যখন শুনবে ওনার কাছ থেকে, তখন জিনিসটা আরো সুস্পষ্ট হবে, নাহলে সুস্পষ্ট হবে না। ঠিক আছে, তারপরে রানী দাস রায় কি রায়নী দাস বললুম, রায়নী দাস আনমিউট করুন। রায়নী দাস নেন। কৃষ্ণ মহারাজ প্রণাম। মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে, এখানে বলছে অনন্য চেতা, তো অনন্য চেতা হচ্ছে একাগ্র একাগ্র চিত্তে, তো যখন আমরা ভগবানের সেবা করতে যাই, বিশেষ করে আমার কথা, তখন এই চিত্তটা একাগ্র হয় না, আর অনেক সময় হচ্ছে যে কি মানসিক ভাবে অপরাধ হয়ে যায়, তো এটা থেকে উদ্ধার পাওয়ার জন্য আমার কি করণীয়? ভগবানের সেবা করতে গেলে চিত্ত একাগ্রতা হয় না, তো কি করণীয় আমার?
আমার করণীয় হচ্ছে আমি চেষ্টা করব যেন ভগবান সেবায় চিত্তটাকে একাগ্র করি, ওই চেষ্টাটাই হচ্ছে আমার করণীয়। ঠিক আছে, অনেক সময় হচ্ছে যে মানসিক ভাবে অপরাধটা হয়ে যায়, যেটা আমি করতে চাই না, কিন্তু আমি সেটা মানসিক ভাবে চিন্তায় চলে আসে, তো সেই মানসিক অপরাধটা থেকে মুক্তির উপায়টা সেই মানসিক অপরাধে মুক্তির জন্য একই জিনিস, চেষ্টা অভ্যাস। সেই কথাটাই ভগবদ গীতায় ভগবান বারম্বার কি বলছেন, আমার সে কথা অভ্যাস যোগযুক্ত না অভ্যাস নতুকন্তে, অভ্যাস অভ্যাস অভ্যাস। আপনার মনে আপনি সে কথা অর্জুন করেছে, অনিচ্ছন্ন আপনি বার্ষণে পলাতি বনিয়োজিত, যে কথা আপনি বলছেন আমি চাই না, তবুও মন হয়ে যাচ্ছে, মনে এসে যাচ্ছে, তাই না? অর্জুন তাই বলছে, কার দ্বারা এটা হচ্ছে, আমি চাই না, তবে বলা তীব্র বল বল কেনা না, কাম এসে ক্রোধ রজগুণ সম্বন্ধ হবে, আমাদের আমরা কাম ক্রোধের দ্বারা প্রভাবিত হয়েছি, যেটা রজগুণ থেকে উৎপন্ন হচ্ছে, সেজন্যই আমাদের মন চলে যাচ্ছে। তো মন কি করে স্থির হবে, ভগবান বলছেন তো অভ্যাস করো, মন চলে যাবে আবার নিয়ে আসবে, অভ্যাস করো। এখন অন্তত্যকে আপনি বুঝতে পারছেন যেটা অপরাধ, কিন্তু এর আগে তো অপরাধ বলে বুঝতেন না, আমার পাপ করছি বলে পাপটা করে ফেলছি, তারপরে খারাপ লাগে এটা পাপ জিনিস কেন করলাম, অপরাধ। কিছু কিছু লোক আছে এটা অপরাধ হবে বলে বুঝতে পারছেন, ওটা মনে করছে এটাই জীবন আমার, ততটুকু তো উন্নতি হয়েছে আপনার, তার মানে আপনি ভালো মন্দ বিচারটা বুঝতে পেরেছেন, এটা ভালো এটা মন্দ, ঠিক না? তারপরে কি আছে, মহামন্ত্র চৈতন্য দাস, হরে কৃষ্ণ, করতে হবে অনন্য চিত্তে, মানে ভগবানের মানে চিন্তা করতে হবে। আপনার সেই পোস্ট দিন ক্লাসে শুনছিলাম, হিন্দি ক্লাসে, অনন্য চিত্ত মানে সবাই মনে করছে একটা জিনিস, শোনা, সবাই মনে করছে অনন্য চিত্ত মানে শুধু ভগবান চিন্তা করা, কিন্তু আমি অনন্য চিত্ত মানে আরো ডেফিনেশন দিয়েছে, কিভাবে ধরতে পারছি না, অনন্য চিত্ত মানে কর্ম জ্ঞান যোগ তার প্রতি ধ্যান না, সেসব পন্থাকে এড়িয়ে যাওয়া, আর সেই পন্থা যে লক্ষ্য সেটাকে ভ্রুক্ষেপ না করা, তার দ্বারা বিচলিত না হওয়া, তাকেও অনন্য চিত্ত বলে। এটা করলে এটা পেতাম সেটা পেতাম, সেগুলোর সেটা হচ্ছে বিক্ষিপ্ত চিত্ত। অনন্য চিত্ত মানে শুধু কৃষ্ণ বাস, আর কিছু নেই, অনন্য চিত্ত। ঠিক আছে, বললো না এবার বলছি তো, আমাদের মৃত্যুর সময় তো শুনেছি মানে 40,000 কাঁকড়া বিছে কামড়ালে যে মানে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা মানে মৃত্যুর সময়, তাহলে আমি মানে মৃত্যুর সময় ভগবানকে মানে আমি কিভাবে চিন্তা করব, না ভগবান আমাকে স্মরণ করাবে তার কথা? সেই কথাটাই আলোচনা আছে, মৃত্যুর সময় 40,000 কাঁকড়া বিছা কামড়ার ব্যথা দূরে থাকুক, আমার দেহ তো এখন মাথা ব্যথা হলে পেট ব্যথা হলে জপ করতে ইচ্ছা না, ভগবানকে ভগবান মাথায় আসে না, কি করে আসবে, আসলে ভগবান কোনোদিনই আমাদের মনে আসবে না, কোনোদিনই আসবে না। আমি যদি চেষ্টা করি, মনটা হচ্ছে আমাদের জড় মন, জড় মনে তো ভগবান আসবে কি করে, তো সেই কথা এপর্যন্ত আলোচনা করা হলো যে ভগবান আমাদের ভক্তিমূলক সেবায় সন্তুষ্ট হয় খুশি হয় যদি আমাদের মনের মধ্যে এসে প্রকাশিত হন, তখনই আমি মনে করতে পারবো। সেই জন্য সারা জীবন একমাত্র ভগবানকে লাভ করার উদ্দেশ্যে ভক্তিমূলক সেবায় যদি আমরা পড়েই থাকি, তাহলে ভগবান দৃষ্টি আকর্ষণ করবে, আমরা শুদ্ধ ভক্ত না হলেও আমাদের চেষ্টাটা দেখে ভগবান আমাদের খুশি হবে। সে কথা এখানে আমাদের আচার্যের বর্ণনা করেছেন যে ভগবান খুশি হবে, যদি খুশি হয় আমার কাছে নিজেকে আত্মপ্রকাশ করবে, সেগুলি বিভিন্ন শ্লোকের মাধ্যমে আমার এখানে পড়লাম, তিনি বুদ্ধি দেবে, তিনি বুঝিয়ে দেবে, তিনি নিজেকে প্রকাশিত করবে। আর এর একমাত্র উপায় হচ্ছে আপনি একাগ্র চিত্ততে ভগবানের সেবা করুন। একাগ্র চিত্ত হচ্ছে না কোনো চিন্তা নেই, একাগ্র চিত্ত না হলো চিন্তা নেই, চেষ্টাটা করে থাকুন, এই চেষ্টাটাই ভগবানকে আনন্দ দেবে। আপনার মন একাগ্র নেই সেটা একাগ্র হলে ভগবানের কি গেল না হলে কি গেল, আপনার মনে একাগ্র হলে কি ভগবান কোটিপতি হবে না, তো কিন্তু একাগ্র না হলেও
আপনি যে চেষ্টা করছেন এই চেষ্টাটাই ভগবানের খুব খুশি হবে। একটা বাবার একটা ছেলে খুব ভালো লেকচার দিতে পারে, বাবা আনন্দ পায়। তার ছোট ছেলে বাচ্চা ছেলে আছে, ভাঙা ভাঙা কথা বলছে, আধোহাতে কথা বলছে, সেটা বাবা আনন্দ পায়। ঠিক আছে, সব সময় যারা শুনছেন আপনাদের মনে যা প্রশ্ন এইটা সবসময় মনে রাখবেন, যেটা ভগবান বারম্বার বলছেন, অভ্যাস, চেষ্টা করতে থাকো। ঠিক আছে, বৃন্দাস গুরুদাস প্রভু হরে কৃষ্ণ, ধন্যবাদ। প্রণাম মহারাজ, আপনি এটা বলছিলেন যে যারা মাংস খায় তারাও যদি ভক্তি করে তাহলে তাদের কি গতি হবে, এটা আমি ক্লিয়ার বুঝতে পারি নাই। মাংস খায়? হ্যাঁ, আজকে মাংস খাওয়ার কথা বললেন তো না, মাছ মাংস এরকম একটা কথা আমার কানে আসছে, এটা ভুল আসছে কিনা, যদি তারাও যদি ভক্তি করে আর কি ভগবানের। যদি মাছ মাংস খায় ভগবানের ভক্তি করে তো আস্তে আস্তে মাছ মাংস ছাড়বে, ছেড়ে দেবে, কারণ সে কিছু না কিছু ভক্তি করছে, ভগবান সে উপায় দেবে যেন মাছ মাংস ছাড়তে পারে। তারপরে নিরামিষ খাবে, তারপরে ভগবান বুদ্ধি দেবে, প্রসাদ পাবে, তারপরে বুদ্ধি দেবে, প্রসাদ ছাড়া কিছুই খাবে না, এবং আস্তে আস্তে ভগবান উপরে উপরে নিয়ে যাবে। ঠিক না? হ্যাঁ, মাছ মাংস খেলেও ভগবানের নাম করতে থাকো, জাগতি করতে থাকো, সাধু সঙ্গ করতে থাকো, সাধু সঙ্গ করতে করতে তারপরে ভগবান যেন কর্ম করতে। এটা দ্বাদশ অধ্যায়ে ভগবান সুন্দর ভাবে এটা বর্ণনা করেছেন, বুঝেছেন? আপনি 10-12 অধ্যায় যদি পড়বেন তাহলে সেখানে ভগবান কৃষ্ণ অর্জুন যখন প্রশ্ন জিজ্ঞাসা করছে, ভগবান এক একটা করে বলছেন তাকে যে তুমি 24 ঘন্টা আমার কথা চিন্তা করো, ময়েব মন আধস্য মই বুদ্ধি নিবেশ। 24 ঘন্টা যে 24 ঘন্টা না পার অর্থ চিত্তম সমাধাতুম ন শক্নসি মই স্থিরম, আমাকে যদি মন স্থির না করতে পার, অভ্যাস যোগেন তত্ত্ব মাম ইচ্ছাপ্তুম ধনঞ্জয়, তুমি অভ্যাস কর, চেষ্টা কর, সকালে উঠার চেষ্টা কর, 4টা নিয়ম পালন করার চেষ্টা কর। না আমি পারছি না, 4টা নিয়ম পালন করতে পারছি না, ঠিক আছে, তাতে অসুবিধা নেই, অভ্যাস অপি অসমর্থ আছি, তুমি যদি অভ্যাস না করতে পারছো, মত কর্ম পরম হব, তুমি মদ খাচ্ছ, মাছ খাচ্ছ, মাংস খাচ্ছ, ছাড়তে পারছ না, তোমাদের মন্দির আসতে বারণ করে, তুমি মন্দির এসে মন্দির বাসন মাজ, মন্দির পরিষ্কার কর, ফুল গাছে জল দাও, মদার্থম অপি কর্মাণি কুর্বন সিদ্ধমাবাপসি, তুমি আমার উদ্দেশ্যে কর্ম করলে সিদ্ধি পাবে। না না আমি মন্দিরে যেতে পারবো না, এই কর্ম করতে পারবো না, অর্থ এতপি আসক্ত আছি, তুমি এটাও যদি না করতে পারো, কর্তুম মত যোগমাশ্রিতম সর্বকর্ম ফল ত্যাগ, তুমি সমস্ত কর্মের ফল যে আমাকে দাও, আমার জন্য কিছু ডোনেশন পাঠাও। না না আমি ইস্কনকে দিতে চাই না, হরে কৃষ্ণকে দেব না, ঠিক আছে, হরে কৃষ্ণকে না দিল তোমার কর্ম ফল প্রতি, তুমি কিছু ফুলান্তরিক কাজ করো, লোকসেবা জনসেবা করো, তুমি অন্তত পক্ষে তোমার কর্মের ফলটাকে ভোগের বাসনা থাকবে না, কর্ম ফলকে ত্যাগ করাটা শিখো, তাহলে আস্তে আস্তে তুমি আমার চিন্তা করতে পৌঁছাবে। ঠিক আছে, আজকে এখানে হরে কৃষ্ণ মহারাজ ধন্যবাদ। আমার আর একটা জিজ্ঞাসা আছে, একটু আগে শ্রবণ করলাম যে বৈকুণ্ঠে একজন কৃষ্ণ আছেন, তিনি কোন কৃষ্ণ? একজন বিষ্ণু, একজন বিষ্ণু আছেন, তার নাম কৃষ্ণ, তিনি কোন কোন যুগে জগতে আছেন, তিনি ওই বাসুদেব কৃষ্ণ না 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 কিছু, বাসুদেব কৃষ্ণ না? আচ্ছা, ধন্যবাদ। বাসুদেব কৃষ্ণ আছেন দ্বারকা। মহারাজ, আমার এটার সাথে একটা যুক্ত প্রশ্ন, যেটা হয়েছে চিন্ময় ধামে যাওয়ার জন্য সদগুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করে বা সদগুরুর মাধ্যম ছাড়া চিন্ময় ধামে কি কেউ প্রবেশ করতে পারবে অন্য কোন ভক্তির দ্বারা? সদগুরু ছাড়া পাবে না, সদগুরু দীক্ষা নিয়েও পাবে না, সদগুরু দীক্ষা না নিয়ে পাবে না, দীক্ষা নিয়েও পাবে না। অনেক মানুষ সদগুরু দীক্ষা নিয়ে নিয়েছি পেয়ে যাবো, তাও হবে না, সদগুরু দীক্ষা নিতে হবে, সদগুরু আশ্রয় নিতে হবে, দীক্ষা নিতে হবে, নির্দেশ পালন করতে হবে।
তারপরে ভগবত ধামে যাব। কোন না কোন সাধু সন্তর মাধ্যমে যেতে, ভগবান কাউকে ডাইরেক্টলি কৃপা করবে না। ভগবান বলে দিয়েছে কৃপা করার ক্ষমতাটা আমি আমার ভক্তকে দিয়ে দিয়েছি। ভগবান বলছেন আমার কাউকে যদি কৃপা নেই কি, কারণ আমি যদি কৃপা করি তাহলে কাউকে কৃপা পাচ্ছে, কেউ কৃপা পাচ্ছে না, তাহলে আমার দোষ লাগে যাবে, ভগবানের দোষ হয়ে যাবে না। ভগবান তো নিরপেক্ষ, সে কাউকে কৃপা করবে কাউকে কৃপা করবে না কি হয়। ভগবান বলছেন আমার কৃপাটা আমার ভক্তের কৃপাকে অনুসরণ করবে, ভক্ত যাকে কৃপা করবে আমার কৃপা অটোমেটিক সে পাবে, আমি ডাইরেক্টলি করবো না। ঠিক আছে, আমি যা শুনেছি গুরুমা যেটা বলেন, আচার্যরা যেটা বলেছেন, যে যতক পুরাণ প্রমাণ দেখো না নামের সমান নেই, নামের অতি হলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পাই। ভগবান হরে কৃষ্ণ মহামন্ত্রে প্রেম দেবে, এই প্রেমটা হরে কৃষ্ণ মহামন্ত্র থেকে পাওয়া যাবে, ব্রহ্ম গায়ত্রী থেকে প্রেম পাওয়া যাবে না। ব্রহ্ম গায়ত্রীটা ভালো শুদ্ধ হবে, আমাদের উন্নত স্তরে নিয়ে যাবে, দিব্য স্তরে নিয়ে যাবে, একাগ্রতা বাড়াবে, শুদ্ধতা বাড়াবে, ভালো। ব্রহ্ম গায়ত্রী জপ করে প্রেম পাওয়া যাবে না, আমি যা বুঝি। হরিনাম করে প্রেম পাবে, এটা শাস্ত্রে বলা আছে নাকি? গায়ত্রীটা পাওয়া তো এটা শৌখিন হয়ে গেছে, ফ্যাশন হয়ে গেছে, কোন মতো পৈতা ঝুলালেই ভক্তরা মনে করে আমি হয়ে গেছি, কিন্তু তাতে তার বেশি খারাপ হয়। এই পৈতা পৈতা ঝুলাবার যে একটা অহংকার, আমরা যে ব্রহ্ম গায়ত্রীটা করছি, কজনের ব্রাহ্মণের কোয়ালিটি আমাদের ভিতরে আছে বলো তো? ব্রহ্মের যে নাইটা কোয়ালিটি আছে কোনটা আছে আমাদের ভিতরে? পৈতাটা ঝুলাতে ঝুলাচ্ছে আমি, কিন্তু হরিনাম করার কোয়ালিটি, হরিনাম করার যোগ্যতা সবাই আছে। ব্রহ্ম গায়ত্রী জপ করার যোগ্যতা সবার নেই। আমরা যে নিয়েছি পরীক্ষা পাস করি, পরীক্ষা পাস হয়ে গেছে, নিয়ে নিয়েছি দু চারটা আনসার দিয়ে। আমরা যে ব্রাহ্মণের নয়টা কোয়ালিটি কথা বলি, এটা নয়টা কোয়ালিটি বলে পাস করে গেছি, পেয়ে গেছি, না আমাদের ভিতরে কয়টা আছে? তাই ব্রাহ্মণ যোগ্যতাই নেই, কিন্তু হরিনামের যোগ্যতা আমাদের আছে। হরিনাম সব থেকে পতিত লোক হরিনাম করবার যোগ্যতা আছে, সেজন্য কে দেবে প্রেম? ভগবান এসেছিলেন কি ব্রহ্ম গায়ত্রী দিতে এসেছিলেন, না হরিনাম দিতে এসেছিলেন? হরিনাম। তাহলে অনর্পিত চরিঞ্চি রাত করুণায় অবতীর্ণ কল সমর্পিত উন্নত উজ্জ্বল সুপ্রেম নামা মৃতমত্যু তারম। সুপ্রেম নাম দিতে এসছেন, তিনি ব্রহ্ম গায়ত্রী দিতে আসেন, ঠিক না? হরে কৃষ্ণ, সবাইকে অশেষ ধন্যবাদ। আজকে আমরা যাব কোথায়, গঙ্গোত্রীর দিকে যাব, উত্তর কাশীতে আমরা থাকবো। কালকে সব ভক্তরা গঙ্গোত্রী যাবে, আমি যাই না, 5 ঘন্টা যাবে, 5 ঘন্টা আসতে আমিও নাও যেতে পারি, সকালে না যাই থাকি। তাহলে আগামীকালকে আমরা আবার এই ভগবত গীতা অমৃত স্নান করবো। সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুহস্য নিতায় নিতায় গৌ সুতানা আনন্দে।